আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা একটা বন্ধুরা মিলে সবাই পার্টি দিয়েছি বিরিয়ানি, তাই জন্য গরু মাংস এগুলা কাটা হয়ে গেছে। তারপর আছে আপনার মুরগি আছে, গরু মাংস আছে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে মশলার আয়োজন। আজকে পাক হবে, আমাদের সাথে থাকবেন। মুরগির লেগ পিস, দেন গরুর মাংস। ওকে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছেন তখন পানির ভিতরে ছিল মাংসটা, এখন আমরা হাত দিয়ে এখানে সেঁকে রেখেছি। আর আমরা আরেক জায়গায় আমরা চুলা জ্বালিয়েছি, এখানে আমরা চুলা জ্বালিয়েছি মাংসটা ভাজার জন্য এখানে চুলা আমরা জ্বালিয়েছি। আমাদের সাথেই থাকবেন, দেখবেন আমরা কিভাবে বিরিয়ানি পাক করি। আমাদের আজকে পার্টি আছে, তাই জন্য আমরা বিরিয়ানি পাক করব। ভিউয়ার্স, এখন আমরা মশলা দিয়ে দিচ্ছি এখানে আদা পেঁয়াজ হচ্ছে। আমাদের বাবুর্চি ভাই আছে এখানে, মনির ভাই আর এক বড় ভাই আছে, দুইজন বাবুর্চি। এটা কি ভাই? দারচিনি। আমরা মশলা দিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। যাবতীয় মশলা দেখেন এখানে আছে। এটা ভিউয়ার্স, আমরা এখন মাংস দিচ্ছি এখানে। বিসমিল্লাহ। হ্যাঁ, আমরা মাংস দিয়ে দিচ্ছি, অরিজিনাল গরুর গোশত। মাংস দেওয়া শেষ, আমরা এখানে 5 কেজি মাংস দিছি। মনির বাবুর্চি লাড়া দিতেছে মাংসটা। আমাদের সাথেই থাকবেন। আর এখন আমরা আমাদের বাবুর্চি ভাই মনির ভাই, সে লাড়তাছে এখন। আরেক বাবুর্চি গেছে ভিতরে মশলা আনতে। এখানে আপনার পাক হচ্ছে, লাড়া হচ্ছে, আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। আমরা এখন মুরগির রান এটা মশলা দিয়ে মাখাচ্ছি। এখানে মাংস মশলা, টেস্টি সল সব আছে দিয়ে এখন আমরা এটা নাড়া দিচ্ছি ভালো করে। এটা শুধু ফ্রাই হবে বিরিয়ানির সাথে। দুই বাবুর্চি এখানে মাংস দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা পরিমাণ মতো নিতেছে মরিচের গুঁড়া, এখন নাড়া দিতেছে। ওকে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে, বিরিয়ানির মাংসটা। আমরা একটু করে চাউল দিব, তারপর আমরা এখন দিতেছি সল দিতেছি। এটা বাংলাদেশে বলা হয় টেস্টি সল, আর এই দেশে বলা হয় উগান্ডা সল। আমাদের সাথেই থাকবেন, আমরা একটু পরে চাউলটা দিয়ে দেব। আমরা এখন চাউলের জন্য এটা প্রিপারেশন নিচ্ছি। চাল অলরেডি নিয়েছি। আমাদের আরেকবার হচ্ছে মশলা শিখতেছে, মশলা দেওয়ার জন্য।
আমাদের মাংসটা হয়ে রয়েছে আর আমরা এখন রান করতেছি চালটা। ভিউয়ার্স, আমরা শেষ পর্যন্ত পাক করে ফেলেছি। আমার বন্ধু বান্ধব সবাই এসেছে, মালের থেকে সবাই আসছে আমাদের বাসায়। আর আমরা আজকে তেহারি পাক করেছি আর ওয়াটার আছে এখানে, আর আমাদের কোম্পানির চেয়ারম্যান সাহেব আছে এখানে, সবাই আছে এখানে। আমাদের সাথে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী